একটা গরুতে আপনার হচ্ছে যে খাবারটা খায়, তো একটা গরু খাবার দিয়ে কিন্তু আপনার 10টা গাড়ল পালন করা যায়। তো সেই ক্ষেত্রে তাহলে গরুর থেকে অনেক লাভ গাড়লে এবং ছাগলে। দুম্বাতে আসলে দুম্বাতে অনেক টাকা দাম, তো সেই ক্ষেত্রে দুম্বা পরে করেন আপনার দর্শক যারা অল্প পুঁজি মানুষ। বেশি পুঁজি মানুষরা অবশ্য দুম্বা দিয়ে শুরু করুক, কিন্তু আমি মনে করি গরুর থেকে গাড়লে অনেক লাভ এবং ছাগলে অনেক টাকা লাভ। রোগবালা আপনার হচ্ছে সামথিং কৃমি ট্যাবলেট খাওয়া রাখবেন প্রত্যেক 2 মাস অন্তর অন্তর, আর পিপিআরটা 6 মাস পর পর করা রাখবেন, আর আপনি হচ্ছে ভার্মিকটা প্রত্যেক 2 মাস অন্তর অন্তর করে রাখবেন। অন্যান্য পশুর থেকে আপনার হচ্ছে গাড়ল আর ছাগলের রোগবালাই কম, আর আপনার লাভ তো আপনার হচ্ছে অন্যান্য খরচের তুলনায় আপনার গাড়ল আর ছাগলে লাভ বেশি। করতে পারলে লাভ বেশি, আর না করতে পারলে কোনোটাতে লাভ নেই। পরিশ্রম আপনার খুব মানে বেশি না, সীমিত। আপনার হচ্ছে যদি চারণভূমি থাকে কোনো ব্যক্তির, মাঠে নিয়ে গেলেন আপনি, মাঠে থেকে খাওয়া নিয়ে চলে আসেন, পেট ভরে গেল নিয়ে চলে আসেন, আর এদের কোনো সমস্যা নেই। আর বাসা বাড়িতে যেনারা হচ্ছে আবদ্ধভাবে পালবে, এদের হচ্ছে ওই মনে করেন খড় ভুসি এগুলো দিয়ে মাখাই দিলে 2 বার মাখাই দিলে হয়ে যায়, পরিশ্রমও খুব কম। গরুর মতন যে হচ্ছে খুব গোবর ইটি পাড়তে হয় এরকম না। আমার কাছ থেকে কোনো ব্যক্তি যদি গাড়ল কিনে থাকে, ছাগল কিনে থাকে, দুম্বা যদি কিনে থাকে, উনি যে কোনো কারণে যদি আপনার হচ্ছে পালতে না পারে, আমি কিন্তু পরবর্তীতে ওনার কাছ থেকে গাড়ল ছাগল দুম্বা এগুলো ব্যাক নিব, কোনো রকম কোনো সমস্যা নেই। লস ওনার একটাই হবে, সেটা হচ্ছে গাড়ি ভাড়া, তাছাড়া ওনাকে 1টি টাকাও লস দিব না, এটা আমি ব্যাক নেব ইনশাআল্লাহ। আর আমি চাইবো সবাই এটা লালন পালন করে সবাই ভালো থাকুক, এটা চাইবো। কিন্তু যদি কোনো ক্ষেত্রে যদি না পারে তাহলে আমি আসি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি গাড়ল পালনের একটি প্রতিবেদন নিয়ে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামোহদা উপজেলার আটকবর গ্রামের হাবুল ইসলাম ভাইয়ের গাড়ল খামারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। গাড়ল পালন বিষয়ে আমরা আজকের এই প্রতিবেদনটি তুলে ধরতে চাই আপনাদের সামনে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। এখানে দেখছি অনেকগুলো গাড়ল খাবার খেতে ব্যস্ত আর কি। এই গাড়লগুলো কি সবই আপনার? জি, এগুলো আমার, আরো আছে আমার। এখানে টোটাল কতগুলো গাড়ল পালন করছেন আপনি? আপনার হচ্ছে 200-র উপর আছে, অর্থাৎ প্রায় 250 পিস মতন। আর আপনার হচ্ছে ভাগা দেওয়া আছে অনেক, আমার আরো ভাগা দেওয়া আছে, মানে পুষানি যেটা বলে ওইটা। তার মানে এই 200-র বাইরেও আপনার ভাগা দেওয়া আছে। আনুমানিক তাহলে সব মিলে কত হতে পারে? টোটাল মিলে আপনার হচ্ছে 530টা মতন আছে বর্তমানে। 530টা? এর মধ্যে কতগুলো হচ্ছে মা গাড়ল, কতগুলো আছে এখানে? এইখানে মা গাড়ল আছে আপনার হচ্ছে 200 পিস, আর বাদ বাকি বাচ্চা। আর আপনার হচ্ছে যেখানে পুষানি দেওয়া আছে ওইখানে আপনার হচ্ছে 230টা পুষানি দেওয়া আছে, আর বাচ্চা কাচ্চা আছে ওদের কাছে, এই আর কি। এই যে আপনি এতগুলো গাড়ল পালন করছেন, কতদিন আগে কিভাবে শুরু করেছেন? গল্প বলা আসলে শেষ হবে না শর্ট করে, তো আমি শর্টকাটে বলি। আমার হচ্ছে বড় ভাই চায়ের দোকানদার ছিল আটকবরে, আর আমি ওর পাশাপাশি চায়ের দোকানদারি করতাম। তো মাসে কৃষি কাজ ছিল, কৃষি কাজে আপনার হচ্ছে কিছু টাকা হয়, ওই টাকা দিয়ে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি 2004 সালে। ওই 2004 সালে আপনার 10টা নিয়ে আসার পরে ওইখান থেকে আমাদের যাত্রা শুরু, 2 ভাইয়ের চায়ের দোকানদার থেকে। তো আপনার হচ্ছে ওইখান থেকে শুরু করার পরে আস্তে আস্তে এতগুলো হয়েছে আর কি। এই যে এতগুলো গাড়ল পালন করছেন, এদের রোগ বা অন্যান্য সমস্যা আছে কিনা? হ্যাঁ, মানুষের যেরকম সমস্যা আছে গাড়লের তো অবশ্যই আছে। তো সমস্যা নেই কথাটা বললে তো ভুল ধারণা, অনেক ইউটিউবার বা অনেক খামারি বলে যে সমস্যা নেই, কিন্তু আমি বলি গাড়লের সমস্যা আছে। সেটা হচ্ছে আপনাকে মানে ডেট বাই ডেট কৃমি ট্যাবলেটটা খাওয়াইতে হবে 2 মাস অন্তর অন্তর, পিপিআরটা 6 মাস অন্তর অন্তর, এবং ভার্মিকটা প্রত্যেক 2 মাস অন্তর অন্তর করতে হবে যে কেউ এই খামার শুরু করলে। তাহলে হয়তো একটু মানে আপনি রিস্ক থাকবে না। আর যখন আপনি এই 3টা জিনিস না করবেন তখন কিন্তু পুরোটাই রিস্কের মধ্যে থেকে যাবে। তো এই 3টা করার পরও রিস্ক থাকে কিছু কিছু, আপনার হচ্ছে যেমন পাতলা পায়খানা হয়, পেট ফাঁপে, এগুলো খেয়াল রাখতে হবে। খেয়ালের উপর নির্ভর করে আপনার হচ্ছে এগুলো ট্রিটমেন্ট হবে আর কি। তার মানে আমরা বলতে পারি যে এই প্রত্যেকটা গাড়লের উপরে মানে বিশেষভাবে নজর রাখতে হবে। হ্যাঁ অবশ্যই, শিওর। এটা নজর না রাখলে আপনার হবে না। আপনি শুধু গাড়লের সেক্টরে না, গাড়লের প্রতি নজর রাখতে হবে,
ব্যবসা যদি আপনি করেন, ব্যবসার প্রতি নজর রাখতে হবে। আপনি চাকরি করলে টাইম বাই টাইম আপনাকে চাকরিতে জয়েন দিতে হবে। তো এইরকম সবকিছু আর কি। আপনাকে এদেরকে চাকরির পিছনে যেরকম শ্রম দিতে হয়, দোকানের পিছনে যেরকম শ্রম দিতে হয় টাইম বাই টাইম, গাড়লের পিছনে এরকম শ্রম দিতে হবে, তাহলে পরে আপনার চাষটা হবে। একটি গাড়ল কেমন দামে বিক্রি করে থাকেন আপনি? আমি আসলে এখানে গাড়ল দুই ধরনের বিক্রি করতেছি। একটা হলো আপনার যেটা হাই ক্রস, এটা 14,000 টাকা, আর যেটা অরিজিনাল এটা হচ্ছে আপনার 16,000 টাকা। এটা হচ্ছে একবার দুইবার বাচ্চা দিচ্ছে এই কোয়ালিটি গুলো। আর যেগুলো প্রথম প্রেগনেন্ট হাই কোয়ালিটি হাই ক্রস যেটা, এটা আপনার হচ্ছে 9,000 টাকা। আর যেটা আপনার হচ্ছে অরিজিনাল এটা হচ্ছে আপনার 12,000 টাকা। আর আমি আরেকটা সিস্টেম বিক্রি করি, সেটা হচ্ছে আপনার বডি ওজনে 450 টাকা, যেগুলো প্রেগনেন্সি 20টা মা ভেড়া নিলে পাঠাটা ওজনে, আর যখন 20টা নিচে নেবে তখন হচ্ছে আপনার পাঠাটা সাইজে। আর আপনার যেগুলো বাচ্চা কনসেপ্ট করেনি আর কি, পেটে বাচ্চা আসেনি, সেইগুলো আপনার হচ্ছে 500 টাকা কেজি। তো যার যেরকম খুশি সে সেরকম ভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ আমরা বলতে পারি যার যেরকম সাধ্য সেই সাধ্য অনুপাতে আপনার সঙ্গে নিতে পারবে। হ্যাঁ, ইনশাআল্লাহ সেরকম হিসাবে নিতে পারবে, কোনো সমস্যা না। খাদ্যের ক্ষেত্রে কোনো কি ভিন্নতা আছে? এখন তো দেখছি আমরা চারণভূমিতে চড়ছে, কিন্তু বদ্ধ জায়গায় কি আসলে এই গাড়ল পালন করা সম্ভব? বদ্ধ অবস্থাতে গাড়ল পালন করা সম্ভব, সেজন্য সমস্যা না। আবার চারণভূমি থাকলে তো আরো লাভবান করা যাবে, যেহেতু আপনার হচ্ছে চারণভূমিতে আপনার খরচ নাই। আমি যেমন এই যে এখানে যতগুলো আছে, আমি এখানে দুইজনকে রেখে দিছি, দুইজনে কিন্তু এনাফ। তো দুইজনের পিছনে আমার ধরেন 20,000 টাকা প্রত্যেক মাসে খরচ যায়, আর সামথিং কিছু ওষুধ খরচ যায়, তাহলে আমার এখানে লাভ বেশি। আর যখন আপনার দর্শক আপনার হচ্ছে আবদ্ধভাবে পালবে, তখন খরচ বেশি হয়ে যাবে। যেমন আপনার আমি যদি 100 টাকার ভিতরে 50 টাকা লাভ পাই, আপনার অন্য দর্শক যখন আবদ্ধভাবে পালবে, তখন 100 টাকার ভিতরে তো উনি পাবে হচ্ছে 25%, যেহেতু আপনার খরচ আছে এই হিসাব উনি 25% পাবে। আসলে দেখেন গাড়লের পিছনে কোটিপতি হয়ে গেছে কেউ, আসলে ঠিক আছে, কিন্তু একদিনে কেউ কোটিপতি হয় না। মিনিমাম 10 বছর 20 বছর গেলে তখন একজন মানুষ এর শ্রম দিয়ে পরিশ্রম করে মেধা খাটিয়ে আপনার হচ্ছে এদেরকে ভালোবাসা দিয়ে তবে একজন মানুষ সফল হতে পারে। তাছাড়া আপনি কিনলেন আর সফলতার মুখ দেখবেন তা না। ঠিকঠাক মতন পরিচর্যা করেন, ঠিকঠাক মতন এদেরকে দেখাশোনা করেন, তারপরে হচ্ছে আপনি সফলতার মুখ দেখতে পারবেন আর কি। আমরা একটা কথা বলে থাকি যে প্রায় যে আপনার হচ্ছে যে উন্মুক্ত ভাবে যদি কখনো কোনো পশু পালন করা হয়, তাহলে কিন্তু সেই পশু বা সেই প্রাণী সুস্থ থাকে। তো একইভাবে এই গাড়লের ক্ষেত্রে যখন উন্মুক্তভাবে আপনি চারণভূমিতে ছেড়ে দিয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে তো সব ধরনের খাবার পাচ্ছে, সব ধরনের সবুজ ঘাস পাচ্ছে, তো সেই ক্ষেত্রে তো বেশ সুস্থ থাকার কথা বেশি আবদ্ধ চাইতে। হ্যাঁ, আবদ্ধ থেকে আপনার হচ্ছে চারণভূমিতে বেশি সুস্থ থাকে, এটাও একটা কথা। আবার আপনার হচ্ছে বদ্ধভাবে যদি ঠিকঠাক মতন ওষুধপালাগুলো যদি খায় রাখে, সেগুলো সুস্থ থাকবে, সেগুলোর ক্ষেত্রে সমস্যা না। যেমন এরা আপনার হচ্ছে যেমন ডুবা ঘাস খাইলে একটু সমস্যা হয়, আর আপনার হচ্ছে শুকনা ঘাস কাটলে সমস্যা হয় না। আর আপনি যখন বাসা বাড়িতে যখন আপনি আবদ্ধভাবে পালবেন, তখন কিন্তু আপনার হচ্ছে এই ভিজা ঘাস এগুলো তো আর পাবে না, তখন এর খেতে আপনার হচ্ছে ওইগুলো আবার একটু হবে, সুস্থ থাকবে। তো বিষয়টা একই জিনিস, যে যেরকম সুবিধা সে সেরকম হিসেবে পালবে, কোনো সমস্যা না। এই যে গাড়লগুলো বা যেগুলো মা গাড়ল বছরে কয়বার বাচ্চা দিয়ে থাকে? আপনার হাই ক্রস গুলো হচ্ছে বছরে 2বার দেয়। কয়টি করে বাচ্চা হয়? এগুলো আপনার ম্যাক্সিমামই 2টা করে বাচ্চা দেয়। আর যেটা আপনার হচ্ছে একেবারে খোদ অরিজিনাল, সেটা আপনার হচ্ছে ম্যাক্সিমাম একটা করে দেয়। সেটা আপনার হচ্ছে 16 মাসে 2বার দেয়, 16 মাসে 2বার একটা করে বাচ্চা দেয়। আর হাই ক্রস গুলো আপনার ম্যাক্সিমাম 2টা করে দেয়, আল্লাহ পাকের ইচ্ছা একটাও হয়। তাহলে আমরা অনুমান করে নিতে পারি হাই ক্রস এবং হচ্ছে দেশি গাড়লের মধ্যে বেশ কিছু ফারাক আছে। অবশ্যই আছে। দেশি তো আপনার হচ্ছে একটা দেশি গাড়ল 5 থেকে 6 কেজি মাংস হয়, তার বেশি তো হয় না। আর একটা হাই ক্রসের নিম্নে 25 কেজি মাংস হয়, আর একটা অরিজিনাল গাড়লে আপনার হচ্ছে 40 কেজি মাংস হয়। তাহলে তো দেশির ভিতরে আর গাড়লের ভিতরে অনেক পার্থক্য আছে। তাহলে নতুন যারা এই খামার গড়ে তুলতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? দেশি গাড়লের কথা বলবেন নাকি হচ্ছে হাই ক্রসের কথা বলবেন আপনি? আসলে দেশি দিয়ে তো এত শর্ট করে কোনো কিছু করা যায় না। হয়তো অল্প পুঁজি যাদের আছে, একটা দুইটা কিনে রাখলে ওইগুলো দিয়ে আস্তে আস্তে করুক। আর 2-5টা যারা দিয়ে শুরু করবে, ওনারা হচ্ছে আপনার হাই ক্রস দিয়ে শুরু করবে, আর পাঠাটা নিবে অরিজিনাল, তাহলে অল্প দিনে অবশ্য
স্বাবলম্বী করতে পারবে, সমস্যা নেই। কেউ যদি খামার গড়ে তুলতে চায় তাহলে তো আপনার সঙ্গে পরামর্শ এবং গাড়ল কেনা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা পেয়ে থাকবে আশা করি। আমার কাছ থেকে আপনার হচ্ছে 2-3টা অপশন পাবে। একটা হচ্ছে আমার কাছ থেকে গাড়ল কেনার পরে যে কোনো চিকিৎসার সমস্যা, হ্যাঁ, যে কোনো আপনার হচ্ছে গাড়লের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমার কাছে পরামর্শ পাবে এবং ফোনে আমি বলে দিব। আর একটা জিনিস হলো, কোনো ব্যক্তি গাড়ল চাষ করতে পারছে না, হয়তো শখ করে কিনেছে, কেনার পরে সমস্যা, ওইটা আমি ব্যাক নিব, সমস্যা না। আমি যাকেই দিই না কেন, পরবর্তীতে কোনো রকম কোনো সমস্যা হলে আমি ব্যাক নিব, এটার ক্ষেত্রে কোনো ভুল নাই, সুবিধা পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, ইনশাআল্লাহ আপনাদেরকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ।